হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এফেক্টিভ লার্নিং। আজকে হিস্ট্রি আন্ডারে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মডার্ন হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট। এটি কয়েকটি পার্টে আমি রিপ্রেজেন্ট করব। আজকে এটার প্রথম পার্ট। এর রিলেটেড আর একটা যে টপিক ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অ্যান্ড মুসলিম লীগ অলরেডি চ্যানেলেতে অ্যাভেলেবেল আছে, যদি কেউ না দেখে থাকো তো অবশ্যই দেখে নিও। আমি ভিডিওগুলির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো অথবা উপরের আই কার্ড বাটনেতেও আমি যোগ করে দেবো। তো চলো আমরা আজকের প্রথম প্রশ্ন দেখে নেব। হুইচ অফ দ্য ফলোয়িং পেয়ার্স ইজ নট ম্যাচড কারেক্টলি? নিম্নলিখিত কোনটি সঠিকভাবে মেলে না? তো দেখা যাক অপশনগুলি কি রয়েছে। প্রথম অপশনেতে রয়েছে মোপলা রেবেলিয়ন, মালাবার রিজন। সেকেন্ড, একা মুভমেন্ট, হারদই, ওয়ারিচ অ্যান্ড সীতাপুর অফ ইউপি। পাবনা রেবেলিয়ন, মহারাষ্ট্র অ্যান্ড তেভাগা মুভমেন্ট, বেঙ্গল। তো এই অপশনগুলির মধ্যে তিনটি মিলছে, একটি মিলছে না। কি কি মিলছে? মোপলা রেবেলিয়ন, মালাবার রিজিয়ন সঠিক, একা মুভমেন্ট, হারদই, ওয়ারিচ অ্যান্ড সীতাপুর অফ ইউপি এবং তেভাগা মুভমেন্ট, বেঙ্গল, দিস ইজ অলসো রাইট। কিন্তু পাবনা রেবেলিয়ন, মহারাষ্ট্র, এটা সঠিক না। অ্যাকচুয়ালি পাবনা রেবেলিয়ন অথবা যেটাকে বলা হয় পাবনা পেসেন্ট আপরাইজিং, এটি হয়েছিল বর্তমানে বাংলাদেশ সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট এবং এক্স্যাক্ট জায়গাটির নাম ছিল ইউসুফশাহী পরগনা। এর সালটা মনে রাখবে, সালটি ছিল 1873 to 76 এর মধ্যে এই রেবেলিয়নটি হয়েছিল। অ্যান্ড ইট ওয়াজ লেড বাই ঈশান চন্দ্র রয়। এবং এই রেবেলিয়নটা অনেকেই সাপোর্ট করেছিলেন, যার মধ্যে কিছু ইম্পর্ট্যান্ট ব্যক্তিত্ব যেমন আর.সি. দত্ত, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি, এনাদের নাম উল্লেখযোগ্য। আর এটা মনে রাখবে ওভারঅল একটা পিসফুল মুভমেন্ট ছিল। আচ্ছা, অপশন নাম্বার এতে যে মোপলা রেবেলিয়ন রয়েছে, মালাবার রিজিয়নেতে হয়েছিল, এর সালটা মনে রাখবে, এটি হয়েছিল 1921-এতে। আর কাদের দ্বারা সংগঠিত হয়েছিল সে প্রসঙ্গে মনে রাখবে যে কেরালার যে মপিলা মুসলিম গোষ্ঠী ছিল এবং কাদের বিরুদ্ধে ছিল, এটা ছিল এগেনস্ট দ্য ব্রিটিশ অ্যান্ড হিন্দু ল্যান্ডলর্ডস ইন মালাবার, যেটা নর্দার্ন কেরালার মধ্যে পড়ছে। আর এই একা মুভমেন্ট এটিও হয়েছিল এন্ড অফ 1921, ইয়ারটা ইম্পর্টেন্ট মনে রাখতে। ইনিশিয়ালি একা মুভমেন্টটা স্টার্টেড বাই কংগ্রেস অ্যান্ড ইট ওয়াজ লেটার হেডেড বাই মাদারি পাশি। আর অপশন নাম্বার ডিএতে যে তেভাগা মুভমেন্টের কথা বলা রয়েছে, এটাও ছিল একটা সিগনিফিক্যান্ট পিসেন্ট অ্যাজিটেশন ইনিশিয়েটেড ইন বেঙ্গল বাই দ্য কিষান সাভা। ইয়ারটা ছিল 1946 to 47, রাইট? চলো পরের প্রশ্ন দেখি। কনসিডার দ্য ফলোইং স্টেটমেন্টস রিগার্ডিং এডুকেশনাল হিস্ট্রি অফ ইন্ডিয়া। ভারতের শিক্ষাগত ইতিহাস সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করুন। তো দেখা যাক কি কি বিবৃতি দেওয়া রয়েছে। এখানেতে প্রথম স্টেটমেন্ট রয়েছে, লর্ড কার্জন পেড স্পেশাল অ্যাটেনশন টু ট্রেনিং অফ টিচার্স। সেকেন্ড অপশনে রয়েছে উডস ডেসপ্যাচ 1854 ওয়াজ সেড টু বি দ্য ম্যাগনা কার্টা অফ ইন্ডিয়ান এডুকেশন, এটাও সঠিক। নাম্বার 3, বরোদা ওয়াজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান স্টেট টু ইন্ট্রোডিউস in 1906 compulsory and free primary education। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, কারণ 1, 2, 3 তিনটে স্টেটমেন্টই সঠিক। ওকে, তো এই প্রসঙ্গে তোমরা মনে রাখবে দ্য চিফ আর্কিটেক্ট অফ দ্য এডুকেশনাল পলিসি পাবলিশড অন মার্চ 11, 1904 কার্জনের দ্বারা, লর্ড কার্জনের দ্বারা। আর এটাকে মনে করা হয় একটা ইম্পর্ট্যান্ট ল্যান্ডমার্ক ইন দ্য হিস্ট্রি অফ এডুকেশনাল ডেভেলপমেন্ট ইন ইন্ডিয়া। আর অপশন নাম্বার স্টেটমেন্ট 2 যেটা উডস ডিসপ্যাচ 1854, এটাও একটা ইম্পর্ট্যান্ট টপিক যে কোনো এক্সাম এর রেসপেক্টেই। তো স্যার চার্লস উড, যিনি একজন প্রেসিডেন্ট ছিলেন বোর্ড অফ কন্ট্রোলের, এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছিলেন ইংলিশ লার্নিং অ্যান্ড ফিমেল এডুকেশন নিয়ে। তিনি 1854-তে একটা ডিসপ্যাচ পাঠিয়েছিলেন সেই সময়কার গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া যিনি ছিলেন লর্ড ডালহাউসিকে, এবং সেই ডিসপ্যাচের মধ্যে তিনি সাজেস্ট করেছিলেন যে
প্রাইমারি স্কুলস মাস্ট অ্যাডপ্ট ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজেস মানে আঞ্চলিক ভাষায় প্রাইমারি স্কুলেতে এডুকেশন প্রোভাইড করতে হবে, এবং হাই স্কুল মাস্ট অ্যাডপ্ট অ্যাংলো ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ, এবং কলেজ লেভেলেতে ইংলিশ শুড বি দ্য মিডিয়াম অফ দ্য এডুকেশন। আর স্টেটমেন্ট 3 প্রসঙ্গে, মানে যেটা বরোদা ওয়াজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান স্টেট টু ইন্ট্রোডিউস ইন 1906 কম্পালসারি অ্যান্ড ফ্রি প্রাইমারি এডুকেশন, এ প্রসঙ্গে মনে রাখবে যে সায়াজি রাও গায়কোয়াড, যিনি ছিলেন কিং অফ বরোদা, was the first to do a successful experiment of compulsory education in India, এবং তিনি ডিক্লেয়ার করেছিলেন যে there would be a compulsory primary education on তালুকা of Amreli in 1892, right? চলো পরের প্রশ্ন দেখি। Consider the following statements regarding Annie Besant সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন। তো প্রথমেতে রয়েছে যে অ্যানি বেসান্ত spread her ideas through New India and Commonwealth, হ্যাঁ এটা সঠিক। Then Central Hindu School at Banaras was established by Annie Besant that later became Banaras Hindu University, yes এটাও সঠিক। Number 3, Annie Besant and Gandhiji had difference of opinion on Montagu Chelmsford reforms, non-cooperation movement and boycott of foreign goods, হ্যাঁ এই স্টেটমেন্টটাও সঠিক। তাহলে 3টে স্টেটমেন্টই এখানেতে সঠিক রয়েছে, সুতরাং উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি 1, 2 and 3। অ্যানি বেসান্ত একটা গুরুত্বপূর্ণ নাম ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগলেতে। তিনি অনেকগুলোই খুব গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, যেমন প্রথমত যদি বলা যায় প্রমোশন অফ উইমেন রাইটস অ্যান্ড এডুকেশন, দেন তো দেখতেই পেলে 2 নম্বর অপশানেতেই রয়েছে সেটিং আপ দ্য সেন্ট্রাল হিন্দু ইউনিভার্সিটি। নেক্সট ইম্পর্ট্যান্ট কাজ বলতে হোম রুল লীগ শুরু করেছিলেন তিনি উইথ তিলক। সালটা তো অবশ্যই ইম্পর্ট্যান্ট, মনে রাখবে 1916 বাই মডেলিং ডিমান্ডস ফর ইন্ডিয়া অন আইরিশ মডেল। এবং স্টেটমেন্ট নাম্বার 1-এতে যেটা রয়েছে নিউজ পেপার লাইক নিউ ইন্ডিয়া অ্যান্ড কমনওয়েলথ ফর রাইজিং ডিমান্ড ফর স্বরাজ, এগুলো ইম্পর্টেন্ট ফ্যাক্টস, অবশ্যই মনে রাখবে। চলো আমরা নেক্সট প্রশ্ন দেখে নেব। কনসিডার দ্য ফলোইং স্টেটমেন্টস রিগার্ডিং ক্রিপস প্রপোজালস 1942। ক্রিপস এর প্রস্তাবসমূহ 1942 সম্পর্কিত নিম্নলিখিত বিবরণগুলি বিবেচনা করুন। তো স্টেটমেন্ট 1-এতে রয়েছে ইন্ডিয়া উড বি এ ডোমিনিয়ন অ্যাসোসিয়েটেড উইথ দ্য ইউনাইটেড কিংডম, ওকে। নেক্সট স্টেটমেন্ট বলছে ইন্ডিয়ান্স were given promise of liberty to frame their own constitutions, okay. And third statement বলছে মুসলিম লীগ supported the proposals of Cripps। তো এখানেতে নিচের যে 4টি অপশন রয়েছে, এই অপশনগুলির মধ্যে অপশন নাম্বার বি মানে অনলি স্টেটমেন্ট 1 and 2 কারেক্ট। থার্ড স্টেটমেন্ট যেটা রয়েছে মুসলিম লীগ সাপোর্টেড দ্য প্রপোজাল অফ ক্রিপস, এটা ভুল, সাপোর্ট করেনি, মুসলিম লীগও রিজেক্ট করেছিল এই ক্রিপসের প্রস্তাবকে। আর এই ক্রিপসের প্রস্তাবকে মুসলিম লীগ কেন রিজেক্ট করেছিল তারও কিছু কারণ আছে। প্রথমত বলতে পারো ক্রিপসের প্রস্তাবের মধ্যে যে সিঙ্গেল ইউনিয়নের কথা বলা ছিল সেটা মুসলিম লীগ মেনে নিতে পারেনি। সেকেন্ডলি তারা প্রোটেস্ট করেছিল যেভাবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করার যে প্রস্তাবটা রাখা হয়েছিল, অ্যান্ড অলসো এগেনস্ট দ্য প্রসিডিওর টু ডিসাইড অন দ্য প্রভিন্সেস অ্যাক্সেশন টু দ্য ইন্ডিয়ান ইউনিয়ন। তো এই সমস্ত কারণের জন্য মুসলিম লীগও রিজেক্ট করেছিল। তো অপশন নাম্বার বি, দ্যাট মিনস স্টেটমেন্ট 1 and 2 আর কারেক্ট। চলো পরের প্রশ্ন দেখি। ড্রেন অফ ওয়েলথ থিওরি ওয়াজ অর ওয়ার সাপোর্টেড বাই। সম্পদ নিষ্কাশন এই তত্ত্বটি যার বা যাদের দ্বারা সমর্থিত হয়েছিল। তো এখানেতে 3 জনের নাম দেওয়া রয়েছে, দাদাভাই নাওরোজি, এমজি রানাডে এবং অপশন নাম্বার সিতে আর.সি. ডাট। তো ড্রেন অফ ওয়েলথ থিওরিটা এই 3 জনের দ্বারাই সমর্থিত হয়েছিল, সুতরাং অপশন নাম্বার ডি মানে অল অফ দ্য অ্যাবাভ উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। তো ড্রেন অফ ওয়েলথ এই প্রসঙ্গে মনে রাখবে এটার মানে হচ্ছে দ্য কনস্ট্যান্ট ফ্লো অফ ওয়েলথ
ফ্রম ইন্ডিয়া টু ইংল্যান্ড, যার ফলে কি হয়েছিল, ইন্ডিয়া ডিড নট গেট অ্যান অ্যাডিকুয়েট ইকোনমিক, কমার্শিয়াল অর মেটেরিয়াল রিটার্ন, যেটাকেই বলা হয় ড্রেন অফ ওয়েলথ ফ্রম ইন্ডিয়া। আর এই দাদাভাই নওরোজি প্রসঙ্গে মনে রাখবে যে এই ড্রেন অফ ওয়েলথ থিওরিটি ওনার একটি বিখ্যাত বই, যার নাম ইম্পর্টেন্ট পরীক্ষার রেসপেক্টে পোভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল ইন ইন্ডিয়া, এই বইটির মধ্যে এই থিওরিটি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখব, ইন্ডিয়া অ্যাপ্রিসিয়েটেড জাস্টিন ট্রুডোজ অ্যাপোলজি অন কোমাগাতা মারু ইনসিডেন্ট। কোমাগাতা মারু ইনসিডেন্ট ওয়াজ রিলেটেড টু, কোমাগাতা মারু ঘটনার বিষয়ে ভারত জাস্টিন ট্রুডোর ক্ষমা প্রার্থনার প্রশংসা করেছে। কোমাগাতা মারুর ঘটনার সাথে সম্পর্কিত ছিল কি? তো এখানেতে যে স্টেটমেন্টগুলি দেওয়া রয়েছে আমি প্রথমে দেখে নিই, তাহলেই বুঝতে পারবো যে এর সাথে সম্পর্কিত কোন স্টেটমেন্টটি সঠিক হবে। তো প্রথম স্টেটমেন্ট রয়েছে, এই কোমাগাতা মারুটা হচ্ছে এ জাপানি শিপ কোমাগাতা মারু ক্যারিং 376 প্যাসেঞ্জার্স ফ্রম ইন্ডিয়া was denied entry into Canada after an immigration dispute. Okay, this is right. Second option রয়েছে an incident related with Quit India movement. না, কখনোই না। And option number C তে রয়েছে movement started by Subhash Chandra Bose. No. So the first option will be the correct answer. Option number A. আর এই ইনসিডেন্টটি হয়েছিল এপ্রিল 1914, মনে রাখবে সালটা। তো এই মেইন ইনসিডেন্টটা কি হয়েছিল, এই কোমাগাতা মারু নামে একটা জাপানি শিপ ছিল, অন হুইচ এ গ্রুপ অফ পিপল ফ্রম ব্রিটিশ ইন্ডিয়া অ্যাটেম্পটেড টু ইমিগ্রেট টু কানাডা ইন এপ্রিল 1914, কিন্তু মোস্ট ওয়ার ডিনাইড এন্ট্রি অ্যান্ড ফোর্স টু রিটার্ন টু ক্যালকাটা। এবং সেখানেতে কি ঘটনাটা ঘটেছিল, ইন্ডিয়ান ইম্পেরিয়াল পুলিশ attempted to arrest the group leaders, so a riot ensued and they were fired upon by the police, যার ফলে 20 জন মানুষের মৃত্যু হয়েছিল। আর অ্যাডিশনাল ফ্যাক্ট হিসাবে তোমরা আরও মনে রাখতে পারো যে এই কোমাগাতা মারু যে শিপটি ছিল ওয়াজ এ কোল ট্রান্সপোর্ট স্টিম শিপ, যেটাকে হ্যাড বিন কনভার্টেড ইন্টু এ প্যাসেঞ্জার শিপ বাই হংকং বেসড বিজনেসম্যান, যার নাম ছিল গুরদিত সিং। চলো পরের প্রশ্ন দেখব, কনসিডার দ্য ফলোয়িং জার্নাল অর নিউজ পেপার্স অ্যান্ড দেয়ার পাবলিশার্স অর এডিটর্স। নিম্নলিখিত জার্নাল বা সংবাদপত্র এবং তাদের প্রকাশক অথবা সম্পাদক বিবেচনা করুন। তো লেফট হ্যান্ড সাইডেতে জার্নাল বা নিউজ পেপারের নাম রয়েছে এবং রাইট হ্যান্ড সাইডেতে পাবলিশার্স অর এডিটর্সের নাম রয়েছে। তো এর মধ্য থেকে আমাকে বলতে হবে যে কোন পেয়ারটি কারেক্টলি ম্যাচড হয়েছে। তো প্রথমে তো রয়েছে ভারত মাতা লালা হারদাল, না এটা সঠিক না, কারণ ভারত মাতা পাবলিশড বাই অজিত সিং। সেকেন্ড অপশানটা রয়েছে ন্যাশনাল হেরাল্ড জওয়াহরলাল নেহরু, হ্যাঁ এটা সঠিক। সোমপ্রকাশ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হ্যাঁ এটাও সঠিক। তাহলে 2 এবং 3 এই দুটি সঠিক। তাহলে নিচের অপশানগুলোর মধ্যে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, 2 and 3 only. তো ডাইরেক্ট প্রশ্ন ছিল। চলো পরের প্রশ্ন দেখি, কনসিডার দ্য ফলোইং স্টেটমেন্টস রিগার্ডিং ইন্ডিগো রিভল্ট। নীল বিদ্রোহ সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করুন। তো দেখা যাক কী কী স্টেটমেন্ট দেওয়া রয়েছে। তো প্রথমেতেই রয়েছে দ্য পেসেন্টস ওয়ার প্রোভাইডেড লোনস কল্ড দাদন ফর ইন্ডিগো প্ল্যান্টিং হুইচ ওয়াজ অ্যাট এ ভেরি লো ইন্টারেস্ট রেট। না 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 না, কখনোই না, লো ইন্টারেস্ট রেটে ছিল না, এটা হাই ইন্টারেস্ট রেট হলে ঠিক ছিল। সুতরাং ফার্স্ট স্টেটমেন্টটাই ভুল। আচ্ছা, সেকেন্ড স্টেটমেন্ট কি বলছে, দ্য লিডার্স ওয়ার দিগম্বর অ্যান্ড বিষ্ণু বিশ্বাস। হ্যাঁ, নীল বিদ্রোহের 2 বড় নাম দিগম্বর এবং বিষ্ণুচরণ বিশ্বাস। আচ্ছা, থার্ড অপশানটা বা থার্ড স্টেটমেন্টে রয়েছে দ্য কন্ডিশন ওয়াজ ডেপিক্টেড ইন দ্য প্লে নীল দর্পণ। হ্যাঁ, নীল দর্পণ নাটক জানোই দীনবন্ধু মিত্রের এই নীল বিদ্রোহের ঘটনাকে কেন্দ্র করেই। তাহলে 2 এবং 3 সঠিক স্টেটমেন্ট। তাহলে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, 2 and 3 অনলি। এই নীল বিদ্রোহ বা ইন্ডিগো রিবেলিয়ন সম্পর্কে মনে রাখবে বেঙ্গলেতে হয়েছিল এবং সালটা ইম্পর্টেন্ট
1859 to 60 এবং কাদের বিরুদ্ধে ছিল? অবশ্যই এগেনস্ট ব্রিটিশ প্ল্যান্টার্স যারা had forced them to grow indigo under terms that were greatly unfavorable to the farmers. আর নীল দর্পণ প্রসঙ্গে মনে রাখবে, আমি আগেই বললাম যে নীল দর্পণ নাটকটি রচয়িতা ছিলেন দীনবন্ধু মিত্র। ইয়ারটা মনে রাখবে 1858 to 59। চলো পরের প্রশ্ন দেখি। Consider the following statements regarding Vernacular Press Act 1878. Vernacular Press Act 1878 সম্পর্কিত নিম্নলিখিত বিবরণগুলি বিবেচনা করুন। তো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট তোমরা জানোই, এটাকে গ্যাগিং অ্যাক্টও বলা হতো। তো প্রথম স্টেটমেন্ট কি দিয়েছে? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট ওয়াজ প্রপোজড বাই লর্ড লিটন, দ্য দেন ভাইসরয় অফ ইন্ডিয়া। হ্যাঁ, এটা সঠিক স্টেটমেন্ট। সেকেন্ড স্টেটমেন্ট বলছে দ্য অ্যাক্ট ওয়াজ ইন্টেন্ডেড টু প্রিভেন্ট দ্য ভার্নাকুলার প্রেস ফ্রম এক্সপ্রেসিং ক্রিটিসিজম অফ ব্রিটিশ পলিসিস। হ্যাঁ, এটাও সঠিক। দ্য অ্যাক্ট এক্সক্লুডেড ইংলিশ ল্যাঙ্গুয়েজ পাবলিকেশনস। হ্যাঁ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ পাবলিকেশনকে ছাড় দেওয়া ছিল, এটাও সঠিক তাহলে। এবং অপশন নাম্বার 4, স্টেটমেন্ট নাম্বার 4 বলছে it elicited strong and sustained protests from a wide spectrum of the Indian population. এটা পপুলেশন হবে, তাহলে চারটে স্টেটমেন্টই সঠিক। সুতরাং অপশন নাম্বার ডি 1, 2, 3 and 4 will be the correct option. তো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানো যে এর সাহায্যে ম্যাজিস্ট্রেটকে পাওয়ার দিয়ে দেওয়া হয়েছিল যে কোনো প্রিন্টার অথবা পাবলিশারকে একটা বন্ডের মধ্যে আবদ্ধ থাকতে হবে, যে বন্ডেতে বলাই ছিল যে গভর্নমেন্টের এগেনস্টে যদি কোনো কিছু ডিসস্যাটিসফ্যাকশন ছড়ানো হয় তাহলে সঙ্গে সঙ্গে সেই প্রিন্টার অ্যান্ড পাবলিশারকে সিজ করে দেওয়া হবে। যেটাতে আরও বলা ছিল যে যে প্রিন্টার এই বন্ডের ফার্স্ট টাইম ভায়োলেট করবে তার যে সিকিউরিটি ডিপোজিটটা ছিল সেটাকে আর ফেরত দেওয়া হবে না, এবং যদি সেকেন্ড টাইম মানে রিপিটেড ভায়োলেশনের ক্ষেত্রে প্রেস কুড বি সিজড। আর এই প্রসঙ্গে মনে রাখবে যে এই লিটনের সময় এটা ভার্নাকুলার প্রেস একটা চালু হয়েছিল এবং তারপরে লর্ড রিপন এই অ্যাক্টটিকে তুলে নিয়েছিলেন। চলো পরের প্রশ্ন দেখি। হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নট কারেক্ট? নিচের কোনটি সঠিক নয়? তো চারটি অপশন রয়েছে। অপশন নাম্বার এতে রয়েছে যে রাজা রামমোহন রয় এস্টাবলিশড দ্য আত্মীয় সভা, এ প্রিকার্সর ইন দ্য সোশিও রিলিজিয়াস রিফর্মস ইন বেঙ্গল। হ্যাঁ, এটা সঠিক। আচ্ছা, দেন অপশন নাম্বার বিতে রয়েছে রাজা রামমোহন রয় ওয়াজ নোন অ্যাজ এ ক্যাম্পেনার ফর দ্য রাইটস অফ উইমেন। হ্যাঁ, এটাও সঠিক। অপশন নাম্বার সিতে রয়েছে রাজা রামমোহন রয় স্টার্টেড অপোজিং দ্য সতী সিস্টেম অ্যান্ড পলিগ্যামি ইন হিন্দুজ। হ্যাঁ, এটাও সঠিক। সতীদাহ প্রথা এবং বহুবিবাহর বিরুদ্ধে তিনি প্রোটেস্ট করেছিলেন। এবং অপশন নাম্বার ডিএতে সংবাদ কৌমুদি ওয়াজ পাবলিশড বাই দেবেন্দ্রনাথ টেগোর। না, এটা সঠিক নয়। সুতরাং কোনটি সঠিক নয় জানতে চেয়েছে, তাহলে অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। অ্যাকচুয়ালি সংবাদ কৌমুদি ওয়াজ পাবলিশড বাই রাজা রামমোহন রয়। তো ডাইরেক্ট প্রশ্ন ছিল এটা। চলো আমরা পরের প্রশ্ন দেখি। ডিউরিং ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট চৌরি চৌড়া ইনসিডেন্ট ওয়াজ রিলেটেড উইথ। স্বাধীনতা আন্দোলনের সময় চৌরি চৌড়ার ঘটনা সম্পর্কিত ছিল, কি সম্পর্কিত ছিল? সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট, না নন কোঅপারেশন মুভমেন্ট, না কুইট ইন্ডিয়া মুভমেন্ট, না স্বদেশী মুভমেন্ট? এটা তোমরা যদি সালটা জানো তাহলেই এটা অ্যান্সার করতে পারবে, এবং ডিটেল তো আমি বলবই। সাল হিসেবে তোমরা জানোই যে সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট এটা হয়েছিল 1930-তে, কুইট ইন্ডিয়া মুভমেন্ট হয়েছিল 1942-তে, স্বদেশী মুভমেন্ট 1906, আর নন কোঅপারেশন মুভমেন্ট এটা হয়েছিল 1920-তে। আর এই চৌরি চৌড়ার ঘটনাটা ঘটেছিল 1922-তে। তাহলে কার সাথে রিলেট হওয়ার সম্ভাবনা বেশি? নন কোঅপারেশন মুভমেন্টের সাথে। সো অপশন নাম্বার বি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। তো চৌরি চৌড়া ঘটনা প্রসঙ্গে তোমরা মনে রাখবে, যদি প্রথম থেকে বলা যায় নন কোঅপারেশন মুভমেন্টটা স্টার্ট হয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর দ্বারা মহাত্মা গান্ধীর লিডারশিপেতে 1920-তে, এবং এটাকে মনে করা হচ্ছিল একটা পিসফুল এবং নন ভায়োলেন্ট মুভমেন্ট, যেখানেতে
মানুষজন কি করছিল, গভর্নমেন্ট জব টাইটেলস ছেড়ে দিচ্ছিল এবং গভর্নমেন্ট স্কুল কলেজেতে যাওয়া বন্ধ করে দিয়েছিল এবং অলসো রিফিউজ টু পে ট্যাক্সেস। তো এই সমস্ত ঘটনাগুলো নন কোঅপারেশন মুভমেন্টের একটা উদ্দেশ্য ছিল এবং সেগুলো শান্তিপূর্ণভাবেই হচ্ছিল। যাই হোক, এই একটি ঘটনা যেটি চৌরি চৌরা ঘটনা নামে পরিচিত, সেটিকে মানে নন কোঅপারেশন মুভমেন্টটিকে আর এগুতে দিল না, কারণ 1922 এর 2nd February পিপল আর প্রোটেস্টিং এগেনস্ট হাই মিট প্রাইসেস। বাজারেতে হাই মিট প্রাইসের জন্য একটা প্রোটেস্ট করছিল 2nd February 1922-তে এই চৌরি চৌরাতে। কিন্তু সে সময় দে আর বিটেন বাই দ্য পুলিশ অ্যান্ড মেনি অফ দেয়ার লিডার্স আর অ্যারেস্টেড অ্যান্ড ডিটেন অ্যাট দ্য চৌরি চৌরা পুলিশ স্টেশন। তারপরে ভলেন্টিয়াররা কী করলো, প্ল্যান করলো অ্যানাদার প্রোটেস্ট এগেনস্ট দ্য পুলিশ। সেটা কবে? 4th of February। 4th of February কী হলো, প্রায় 2500 মানুষ মার্চড টুয়ার্ডস দ্য চৌরি চৌরা মার্কেট ইন অর্ডার টু পিকেট এ শপ সেলিং লিকিউর, এবং সেক্ষেত্রেও ওয়ান অফ দেয়ার লিডার্স ওয়ার অ্যারেস্টেড। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হয়, এ গ্রুপ অফ পিপল দেন মার্চড টুয়ার্ডস দ্য পুলিশ স্টেশন ডিমান্ডিং দ্য রিলিজ অফ দ্য অ্যারেস্টেড লিডার। কিন্তু দ্য পুলিশ fired shots in the air hoping to disperse and the crowd. However, the crowd became agitated and started pelting stone at the police. So dhire dhire ki hoy, things were getting out of hand and the sub inspector at the station came forward and fired at the crowd, killing 3 people. 3 জন মানুষকে মেরে ফেলে। And this incident মানুষজনকে খেপিয়ে দেয় এবং তারা পুলিশ স্টেশন ঘেরাও করে চারিদিক থেকে বন্ধ করে আগুন লাগিয়ে দেয় এবং ভিতরে থাকা সমস্ত পুলিশম্যান অ্যান্ড অফিসিয়াল মারা যায়। এবং এর ফলে ব্রিটিশ গভর্নমেন্ট মার্শাল ল ইম্পোজ করে এবং প্রায় শতাধিক মানুষকে অ্যারেস্ট করে। তারপরে এর ফলাফলস্বরূপ গান্ধী ওয়েন্ট অন এ ফাস্ট ফর 5 days আফটার দ্য ইনসিডেন্ট ফর হিজ রোল ইন দ্য ইভেন্ট, এবং তিনি অফিসিয়ালি 12th of February এই নন কোঅপারেশন মুভমেন্টকে উইথড্র করে নেন। তিনি মনে করেন যে মানুষজন এখনও নট রেডি টু টেক আপ এ নন ভায়োলেন্ট মুভমেন্ট। আর এ প্রসঙ্গে মনে রাখবে যে গান্ধীজির এই ডিসিশনের এগেনস্টেও কিছু কিছু মানুষ বলেছিলেন। মেনি কংগ্রেস লিডার্স লাইক মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস ওয়ার এগেনস্ট দ্য কলিং অফ দ্য মুভমেন্ট অ্যাজ দে ফেল্ট দ্য সাকসেস ওয়াজ বিং গেইনড ইন দ্য কান্ট্রি। চলো পরের প্রশ্ন দেখি। কনসিডার দ্য ফলোয়িং পেয়ার্স, নিম্নলিখিত জোড়া বিবেচনা করুন। তো লেফট হ্যান্ড সাইডেতে রয়েছে ম্যাগাজিন অথবা নিউজ পেপারের নাম এবং রাইট হ্যান্ড সাইডেতে ফাউন্ডার বা এডিটরের নাম। তো ইন্ডিপেন্ডেন্স মদন মোহন মালব্য, প্রথমেই ভুল। আল বিলাগ মোহাম্মদ জিন্না, না এটাও ভুল। হিন্দু প্যাট্রিয়ট হরিশচন্দ্র মুখার্জি, হ্যাঁ এটা ঠিক। তাহলে 3 only, so option number C will be the correct answer. তো প্রসঙ্গে মনে রাখবে যে ইন্ডিপেন্ডেন্স এটা ফাউন্ডার ছিলেন মতিলাল নেহেরু এবং আল বিলাগ এর ফাউন্ডার ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। ওকে, চলো পরের প্রশ্ন দেখি। হু অ্যামং দ্য ফলোয়িং ওয়াজ নট রিলেটেড টু দ্য এস্টাবলিশমেন্ট অফ দ্য হিন্দু কলেজ অফ ক্যালকাটা? নিম্নলিখিতগুলির মধ্যে কে কলকাতার হিন্দু কলেজ প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত ছিলেন না? ওকে, দেখি কি কি আছে অপশানের মধ্যে। রাজা রামমোহন রয়, ইনি তো ছিলেন হিন্দু কলেজের সাথে সম্পর্কিত। আচ্ছা, ডেভিড হেয়ার, ইনিও ছিলেন। স্যার এডওয়ার্ড হাইডিস্ট, ইনিও ছিলেন। অরবিন্দ ঘোষ, না ইনি ছিলেন না। সুতরাং অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর এই প্রশ্নটির। আর হিন্দু কলেজের প্রতিষ্ঠা প্রসঙ্গে মনে রাখবে এটি হয়েছিল 1817 সালটা ইম্পর্টেন্ট। ডাইরেক্ট প্রশ্ন ছিল। চলো আমরা পরের প্রশ্ন দেখি। কনসিডার দ্য ফলোয়িং স্টেটমেন্টস রিগার্ডিং রাউলাটস অ্যাক্ট। রাউলাটস অ্যাক্ট সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন। তো প্রথম অপশান রয়েছে বা প্রথম স্টেটমেন্ট রয়েছে, আন্ডার রাউলাট অ্যাক্ট গভর্নমেন্ট হ্যাড দ্য অথরিটি অ্যান্ড পাওয়ার টু অ্যারেস্ট পিপল অ্যান্ড কিপ দেম ইন প্রিজনস উইদাউট অ্যান্ড ট্রায়াল ইফ দে আর
সাসপেক্টেড উইথ দ্য চার্জ অফ টেরোরিজম। এই অ্যাক্টের মাধ্যমে এটি বলা ছিল, সুতরাং এটি ঠিক আছে। সেকেন্ড অপশন রয়েছে দ্য গভর্নমেন্ট আর্ন দ্য পাওয়ার টু রিফ্রেইন দ্য নিউজ পেপার ফ্রম রিপোর্টিং অ্যান্ড প্রিন্টিং নিউজ। হ্যাঁ, দিস ইজ অলসো কারেক্ট। আচ্ছা, থার্ড স্টেটমেন্ট বলছে দ্য অ্যাক্ট ওয়াজ ইল ফেমড অ্যাজ ব্ল্যাক অ্যাক্ট বাই দ্য পিপল অ্যান্ড ইন্ডিয়ান রিভল্টেড ইন প্রোটেস্ট এগেনস্ট দ্য রাওলাট অ্যাক্ট। হ্যাঁ, ঠিকই তো। তাহলে তিনটে স্টেটমেন্টই সঠিক। তো এখানে অপশন নাম্বার ডি 1, 2 and 3 এটা হয়ে যাবে সঠিক উত্তর। তা রাওলাট অ্যাক্ট প্রসঙ্গে তোমরা নিশ্চয়ই জানোই, পাসড বাই ব্রিটিশ গভর্নমেন্ট টু ইনক্রিজ দেয়ার গ্রিপ অন পাওয়ার ওভার দ্য কমন ফোক। সালটা ইম্পর্টেন্ট রাওলাট অ্যাক্টের, মনে রাখবে, মার্চ 1919 বাই দ্য ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল। এবং to abolish this act, Gandhi and the other leaders called for a hartal. চলো নেক্সট প্রশ্ন দেখি। Consider the following statements regarding Surat session of Indian National Congress. ভারতীয় জাতীয় কংগ্রেসের সুরাত অধিবেশন সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করুন। তো প্রথম স্টেটমেন্ট রয়েছে, ইন 1907 সুরাট সেশন ওয়াজ হেল্ড অ্যাট দ্য ব্যাঙ্ক অফ দ্য তাপ্তি রিভার ইন সুরাট। এটা সঠিক স্টেটমেন্ট। সেকেন্ড স্টেটমেন্ট রয়েছে, দ্য এক্সট্রিমিস্ট ক্যাম্প ওয়াজ লেড বাই লাল বাল অ্যান্ড পাল অ্যান্ড দ্য মডারেট ক্যাম্প ওয়াজ লেড বাই গোপাল কৃষ্ণ গোখলে। হ্যাঁ, এটাও সঠিক স্টেটমেন্ট। ওকে, দ্য প্রেসিডেন্ট অফ দ্য সুরাট সেশন ওয়াজ প্রিজাইডেড বাই ডক্টর রাস বিহারী ঘোষ। সুরাট সেশনের প্রেসিডেন্ট ছিলেন রাসবিহারী ঘোষ। ফোর্থ স্টেটমেন্ট বলছে, extremists were trying to make Lala Lajpat Rai as the chairperson of Indian National Congress at Surat Conference 1907. হ্যাঁ, এটাও সঠিক। এক্সট্রিমিস্টরা লালা লাজপত রায়কে চেয়ারপারসন হিসেবে দেখতে চাইছিলেন। তো চারটে স্টেটমেন্টই সঠিক রয়েছে এখানে দেখছি। তাহলে অপশন নাম্বার ডি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। দেখো, এই প্রসঙ্গে মনে রাখবে যে 1907 যে সেশনটা হওয়ার কথা ছিল নাগপুরেতে, কিন্তু নাগপুর ওয়াজ দ্য স্ট্রং হোল্ড অফ বাল গঙ্গাধর তিলক। তো সেক্ষেত্রে মডারেটসরা ভয় পাচ্ছিল যে লোকাল ডেলিগেটস উড রাইজ দ্য ইস্যু ইন ফেভার অফ দ্য এক্সট্রিমিস্ট। সেই জন্য গোপাল কৃষ্ণ গোখলে কী করেছিলেন, গট দ্য ভেনু চেঞ্জড অ্যান্ড দ্য নিউ ভেনু ওয়াজ সুরাট, হুইচ ওয়াজ এ স্ট্রং হোল্ড অফ দ্য কংগ্রেস। কিন্তু শেষমেশ কী হয়, কংগ্রেস গট স্প্লিট। Actually, initially the extremist dominates the session, but soon they accepted Dr. Ras Bihari Ghosh as president and offered to cooperate. Kintu the session was suspended and Congress got split. 1907 যখন সেশনটা জানলে 1908 প্রসঙ্গেও রিলেটেড মনে রাখবে। 1908 আইএনসি সেশন হয়েছিল মাদ্রাসেতে এবং এই সেশনেরও প্রেসিডেন্ট ছিলেন ডক্টর রাস বিহারী ঘোষ। সো দ্যাটস অল ফর টুডে। থ্যাংক ইউ। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে রেখো পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। গুড বাই, গড ব্লেস ইউ অল।